আজকের বিষয়বস্তু হচ্ছে রেফ্রিজারেটরের কন্ডেন্সার। রেফ্রিজারেটরের কন্ডেন্সারের মাপ আমি তোমাদের দিয়ে দেবো। এটা জেনারেলি কত এইচপির কম্প্রেসার ব্যবহার হচ্ছে তার উপরে নির্ভর করে। কিন্তু যে মাপ আমরা লিখে দেবো, তুমি তো আর ফিতে নিয়ে গিয়ে দোকানদারের কাছে যাবে না বা মার্কেটে যাবে না, ফিতে নিয়ে গিয়ে মেপে মেপে তুমি কন্ডেন্সার কিনবে না। তো জেনারেলি আমরা গিয়ে বলি যে 8 প্যাচের কন্ডেন্সার দিন, অথবা 165 লিটারের কন্ডেন্সার দিন, 10 প্যাচের দিন, 12 প্যাচের দিন, এরকমভাবে আমরা কন্ডেন্সার চাই। কন্ডেন্সারের সাইজ যদি সামান্য বড় হয় তাহলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু প্রবলেমটা আসে যখন কন্ডেন্সারের সাইজ ছোট হয়। অনেকে এসে বলে যে রেফ্রিজারেটরে কন্ডেন্সার লাগিয়েছি, গ্যাস চার্জ করেছি এবং ডায়ার ভালো গরম হয়েছে, কন্ডেন্সার ভালো গরম হয়েছে, ক্যাপিলারি উষ্ণ আছে, অথচ ফ্রিজের ইভাপোরেটরে বরফ আসছে না, জল জল হয়ে যাচ্ছে। এরকম ক্ষেত্রে তার মানে তুমি কন্ডেন্সার ছোট লাগিয়েছো। কারণ সব কিছু ঠিক আছে, তোমার কন্ডেন্সার ভালো গরম হচ্ছে, ডায়ার মোটামুটি উষ্ণ হয়েছে, তোমার ক্যাপিলারি ভালো উষ্ণ হয়েছে, অথচ ফ্রিজে বরফ আসছে না, ফ্রিজারে জল জল হয়ে যাচ্ছে। এর মেইন কারণ হচ্ছে তুমি কন্ডেন্সার ছোট লাগিয়ে ফেলেছো। আমরা জেনারেলিতে এইচপি হিসাবে কন্ডেন্সারের সাইজ হিসাব করি, তবে সমস্ত কোম্পানির একই এইচপির কম্প্রেসার যদি তুমি নিয়ে আসো, তার কিন্তু তার যে অ্যাম্পিয়ারটা নেয় সেটা কিন্তু এক একটা কোম্পানির এক এক রকম। জেনারেলি তুমি যদি 165 লিটারের একটা ফ্রিজে গ্যাস চার্জ করতে যাও, তার যে কন্ডেন্সার লাগাবে সেটা আমরা 8 প্যাচের মাল লাগাতে পারি। কিন্তু 190 লিটারের গ্যাসের ক্ষেত্রে তুমি যদি 10 প্যাচ লাগাও তাহলে তুমি ভালো রেজাল্ট পাবে, তাতে কোনো ক্ষতি হবে না। সামান্য বড় ছোটোর জন্য কোনো ক্ষতি হবে, কিন্তু রেজাল্ট তুমি ভালো পাবে। আর 220 লিটারে যদি আমি 12 প্যাচের লাগাই তাতেও কোনো অসুবিধা হবে না, বরং রেজাল্ট ভালো পাবে। এবং যদি তুমি এরকম তোমার কোনো ফল্ট থাকে যে আমি সমস্ত কিছু ঠিক করেছি, গ্যাস চার্জ ঠিক করেছি, আমার কন্ডেন্সার ভালো গরম হচ্ছে, অথচ বরফ জমছে না, আমার ক্যাপিলারি ভালো গরম হয়েছে, উষ্ণ আছে, ডায়ার উষ্ণ আছে, অথচ কম্প্রেসার ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, তাহলে তুমি কন্ডেন্সার একটু বড় সাইজের লাগলে পরে এই সমাধান তোমার হয়ে যাবে। এবার আমি বিভিন্ন এইচপির কী সাইজের কন্ডেন্সার লাগে সেটা লিখে দিচ্ছি। কিন্তু এটা লিখে দেওয়া এই মানে নয় যে তুমি ফিতে নিয়ে গিয়ে মেপে আনবে। আমি যেরকম বললাম, তুমি এইভাবে একটু সামান্য বড় দিলে কোনো অসুবিধা হবে না। 165 লিটারে তুমি 8 প্যাচের দাও, 190 লিটারে 10 প্যাচের, 10টা যেরকম প্যাচ ঘুরিয়ে যে প্যাচগুলো হয় না, এরকম 10 প্যাচের দাও। 190 লিটারে তুমি 10 প্যাচের দাও, আর 220 লিটারে তুমি 12 প্যাচের দাও, খুব ভালো রেজাল্ট পাবে, রেজাল্ট ভালো হয়। আমি একটা হিসাব লিখে দিচ্ছি, ওই হিসাবে কন্ডেন্সার যদি আনতে পারো তো ভালো, তো ওটা তো সম্ভব না ফিতে নিয়ে গিয়ে কন্ডেন্সার মাপা। তো আমি একটা হিসাব তোমাদের বোর্ডে দিয়ে দিচ্ছি। ওকে, দেখো এখানে দু ধরনের দেখানো হয়েছে, একটা হচ্ছে 6.35 mm আর একটা হচ্ছে 4.76 mm। দু ধরনের কন্ডেন্সার রয়েছে, তার মাপ দেওয়া হয়েছে, মাপটা দেখে নাও। এর মধ্যে যদি তুমি
কোনো বড় কন্ডেন্সার না পাও তাহলে দুটোকে অ্যাড করে নিতে পারো। এখান থেকে তুমি দেখে নেবে কাছাকাছি কোন দুটো হচ্ছে, সেই দুটোকে অ্যাড করে, যেমন 55 ফিটের একটা যদি না পাও, 55 ফিট কোন দুটো মিলিয়ে কাছাকাছি আসছে সে দুটোকে তুমি যোগ করে কাজ করতে পারো। ঠিক আছে।